তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমি যদি এই অ্যাপসটার ভিতরে ঢুকি তো ঢোকার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 1 শর্টস অফ। তো আপনারা এখানে যখন দেখবেন তো দেখেন এখানে 1000-এর উপরে কিন্তু এই মিউজিকগুলো দেওয়া আছে। তো এগুলো সবগুলো ফ্রি মিউজিক এবং কি ফানি করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা কি করবেন, এই যে কোনো মিউজিক কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন আপনাদের ফোনে ইউজ করার জন্য, মানে ইউজ করার জন্য। তো দেখেন তো এখানে মানে 1000-এর উপরে বা 1000-এর অধিক কিন্তু এখানে মিউজিক আছে। তো আপনারা কি করবেন, এগুলোকে ডাউনলোড করতে পারেন। তো কীভাবে ডাউনলোড করবেন এটা কিন্তু আমি এখন আপনাদেরকে শিখিয়ে দেব। তো ডাউনলোড কীভাবে করবেন এটা শেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। অ্যান্ড্রয়েড বাংলা টিপসে আপনাকে স্বাগতম, আশা করি ভালো আছেন। তো আপনারা যারা বর্তমান সময়ে ইউটিউব চ্যানেল খুলে আপনারা ফানি ভিডিও করতেছেন, তো তাদের জন্য একটি বিশেষ সুখবর, কারণ আপনাদেরকে আজকে আমি শিখিয়ে দিব যে কিভাবে একটি অ্যাপসের মাধ্যমে আপনারা 1000-এরও অধিক মিউজিক পাবেন। তো ফানি টাইপের, বুঝতেই পারতেছেন ফানির ভিতরে কি কি মিউজিক দেওয়া হয়। তো অনেকেই যারা ইউটিউব চ্যানেল খুলে আপনারা ফানি ভিডিও করতেছেন, তো আপনাদের সেই টেনশনকে দূর করার জন্য আমি আজকে আপনাদেরকে এমন একটি অ্যাপসের সন্ধান দিব যে অ্যাপসের মাধ্যমে আপনারা 1000+ মানে 1000-এরও বেশি মিউজিক পাবেন খুব সহজেই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি শিখে যাবেন যে কিভাবে একটি অ্যাপসের মাধ্যমে 1000 মিউজিক ক্রিয়েট করতে পারেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল। তো আমাদের ফানি ভিডিও এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য আমাদের এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য প্রথমেই চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে গিয়ে যদি আমরা 100 ফানি যদি লিখে আমরা সার্চ করি, তাহলে দ্বিতীয় অপশনে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের এই সাউন্ডের অ্যাপসটা চলে আসছে অলরেডি। তো আপনারা যদি এই সেকেন্ডের এই অ্যাপসটা ইনস্টল করেন, আমি কিন্তু অলরেডি ইনস্টল করে রাখছি, তো আমি আর ইনস্টল করে দেখাচ্ছি না। তো আপনারা যদি এটা ইনস্টল করেন, ইনস্টল করার পরে কী করবেন, এটাকে ওপেন করবেন। তো ওপেন করার পরে আপনারা দেখতে পারবেন এরকম একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে এরকম একটি কিছু আসবে, তো আপনারা এটাকে নো থ্যাঙ্কস করে দেবেন। তো এটা উপরে যে দেখতে পাচ্ছেন এই সাউন্ডের মতো যে অপশনটা, তো এটার মাধ্যমে আপনারা কী করবেন, মানে এই আইকনটাকে ছোটো এবং বড় করতে পারবেন। তো আপনাদের যেটাতে সুবিধা হয় আপনারা সেটা করে নেবেন। আর অবশ্যই মনে রাখবেন ডাটা কালেকশন থাকলে কিন্তু মাঝে মাঝে অ্যাড আসবে, তো আপনারা এটাকে ক্লোজ করে দেবেন বা কেটে দেবেন। তো আপনারা দেখেন এখন আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাই তো কিভাবে ডাউনলোড করবেন। তো আপনার যে রিংটোনটা এখান থেকে পছন্দ হবে, যেমন ধরে তো আপনি যদি এটা ডাউনলোড করতে চান তো কিভাবে ডাউনলোড করবেন, তো এখানে নিচের দিক দেখতে পাচ্ছেন সেভ। তো আপনারা কি করবেন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে সাউন্ডটা আপনারা ডাউনলোড করবেন তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন এখানে লেখা আছে সেভ রিংটোন, সেভ অ্যাজ নোটিফিকেশন। তো আপনারা কী করবেন, সেভ অ্যাজ নোটিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ডাউনলোড হয়ে গেল। তো আমি আপনাদেরকে কয়েকটা ডাউনলোড করে দেখাই। আপনারা আবার সেভে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকেতে ক্লিক করবেন। করার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ অ্যাজ নোটিফিকেশন। তো অ্যালার্টটা আপনারা ডাউনলোড করি। তো সেভে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, অ্যালার্টে ক্লিক করবেন, সেভ নোটিফিকেশনে ক্লিক করবেন। তো এরকমভাবে ক্লিক করে আপনারা কিন্তু সব কিছু ডাউনলোড করতে পারেন খুব সহজেই। তো আপনারা এটা কোথায় গিয়ে পাবেন বা কোথায় সেভ হলো এটা কীভাবে পাবেন, তো আপনারা কী করবেন, আপনারা আপনাদের ফাইল ম্যানেজারে চলে যাবেন। গিয়ে আপনারা আপনাদের ফোন মেমোরিতে চলে যাবেন। তো ফোন মেমোরিতে যাওয়ার পরে নিচের দিকে দেখবেন উপরে তো অনেকগুলো ফোল্ডার থাকবে, আপনার পার্সোনাল ফোল্ডার বা সেলের ডিফল্ট ফোল্ডার থাকবে। তো আপনারা নিচের দিক নামবেন। নিচের দিক নামার পরে দেখতে পাচ্ছেন OGG এরকম লেখা কিন্তু অনেকগুলো আছে। আবার নিচের দিকে কিন্তু নামও কিন্তু আলাদা আলাদা আছে। তো এক একটা রিংটোনের কিন্তু নাম্বারও দেওয়া আছে এখানে। তো আপনারা কি করবেন, এই ফানি রিংটোনের আপনারা এখন প্লে করে দেখাবো আপনাদেরকে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা প্লে করি।
denied. তো ঠিক এরকমভাবে আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারেন। তো এই ছিল স্ক্রিন ভিডিও, আর আপনারা এই অ্যাপসের লিঙ্কটা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, তো সেখান থেকে ডাউনলোড করতে পারেন। স্ক্রিন ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওগুলো আপনারা ঠিক কেমন পেতে চান। আমি এই রিলেটিভ অ্যান্ড্রয়েডের টিপস টিক শেয়ার করে যাচ্ছি। এছাড়াও ভিডিও পিকচার এডিটিং, ইউটিউবের খুঁটিনাটি বিষয়ে সম্পূর্ণভাবে ডিটেলস আলোচনা করার চেষ্টা করতেছি প্রতিনিয়ত। তো আপনি আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। With